বাপি প্রেজেন্টেশন। ময়ূরভঞ্জ না নিয়ে তুমি যাবে না। রক্ষা করো তোমার মায়ের ঘর। একটু দেবদাসকে দেখা দাও, দেখা দাও, একটিবার দেখা দাও, দেখা দেবে আমি ওর মায়ের ঘরকে আমি কিছুতেই ছাড়বো না। মা চলো বিশ্বের নিয়ম একটি ভাগ্য দেবদাসকে তুমি দেখা দাও। একদিন আমি এমনি ভুল করেছিলাম, আমি যাত্রা করে জ্ঞান শূন্য খেলাতে ফেলে দিয়েছি। ওই দেখো না তার সাজা হাত আজ আমি হাতে হাতে পাচ্ছি। এমন হইতে তুমি আর করে নাও, এমন হইতে আর তুমি করে নাও। রাজ্যটা পরিদর্শন করে এলেন, কি দেখলেন আপনি? তোমারই কথা মতো গিয়েছিলাম রাজকার্য পরিদর্শন করতে। কি দেখলাম জানো? কি দেখলেন আপনি? রাজাদের করে অবহেলা বুঝেছে তার দেবী শীতলা, তাকে বন্দী করে বন্দী করে নিয়েছে রাজ দরবারে। বন্দীকে হাজির করে দেয়। কি নাম তোমার? আমার নাম দেবদাস। ঘোষকের মুখে ঘোষণা শুনলি এই রাজ্যটা হইয়াছে শৈব রাজ্য। একটা কথা জিজ্ঞাসা কর মহারাজ। এই কথা? রাজ্যের আপনি মহারাজা, এই রাজ্যের রাজা আমি। প্রজাগণকে আপনি নিজের সন্তানের চোখে দেখেন, নিজের সন্তানের স্নেহ ভালোবাসে। প্রজাগণকে আপনি ন্যায্য বিচার পাইয়ে দেন, ন্যায্য বিচার পাইয়ে দেন। কোন প্রজা যদি সে বলেছে রাজের বিরাট তার জন্মদাতা মা ঘুরতে তাহলে কি পারবেন? কোন প্রজা যদি সে বলেছে রাজের বিরাট তার জন্মদাতা পিতাকে পাশে রেখে অন্য অপরকে পিতা বলে পরিচর্য করতে। তাই একটি অনুরোধ মহারাজ, পূজা ধর্ম সাধনা মানুষের ব্যক্তিগত ব্যাপার, কারোর স্বাধীনতা ব্যক্তিগত ব্যাপার আপনি হাজার হয়ে বিচার করতে পারেন না, এটাই আপনার অপরাধ। রাজদ্রোহী বলো, এখনো সময় আছে সিদ্ধান্তের পরিবর্তন করা দেবে। সিদ্ধান্তের পরিবর্তন করলে যা যা হারিয়েছে সমস্ত কিছু আমি ফিরিয়ে দেব তোমার। বিরাট একদিন তোমার, হ্যাঁ একদিন আবার কি বলতে চাইছো? ও বিরাট কাটে হবে একদিন তোমায় কাঁদতে হবে, বিরাট একদিন তোমায় কাঁদতে হবে, পুত্র বলে একদিন তোমায় কাঁদতে হবে। পুত্র বলে একদিন তোমায় কাঁদতে হবে। সোনা রাজ্য তোমার শ্মশান হবে বিরাট, একদিন তোমায় কাঁদতে হবে। সোনা রাজ্য তোমার শ্মশান হবে বিরাট, একদিন তোমায় কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না বিরাট, একদিন তোমার কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না, একদিন তোমার কাঁদতে হবে। পুত্র পুত্র বলে একদিন তোমায়
কাঁদতে হবে। পুত্র বলে তোমায় কাঁদতে হবে। আর সোনার রাজ্য তোমার শ্মশান হবে বিরাট, একদিন তোমায় কাঁদতে হবে। সোনার রাজ্য তোমার শ্মশান হবে, একদিন তোমায় কাঁদতে হবে। সোনার রাজ্য শ্মশান হবে, একদিন তোমায় কাঁদতে হবে বিরাট। সোনার রাজ্য শ্মশান হবে, সেদিন তোমায় কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না বিরাট, ওই একদিন তোমায় কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না, সেদিন তোমায় কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না বিরাট, ওই একদিন তোমায় কাঁদতে হবে। সেদিন তোমার কেউ রবে না, সেদিন তোমায় কাঁদতে হবে। হাপুত্র হাপুত্র বলে সেদিন তোমায় কাঁদতে হবে। বলো ও বিরাট কাঁদতে। বলো মহামন্ত্রী, এই দেশদ্রোহী সিদ্ধান্তের পরিবর্তন যদি না করে তাহলে বন্ধন করে আমার এই কারাগারে নিক্ষেপ করবে। তাতে যদি না হয় তাহলে পক্ষে বিস্ফোরণ পাথর চাপিয়ে দেবে। আর আমি চললাম আমার এই বিশ্রাম গানে। বেশ, তুমি এখন এসো। বিশ্বাস জানি না তুমি একটু তোমাকে দেখা দাও। একটিবার কি হলো রাজ্য মাঝি আমার, চারিদিকে হাতি সাথে হাতি, ঘোড়া সাথে ঘোড়া, একে একে সব যায় মরিয়া। ওগো ঠাকুর, আমার রাজ্যের মঙ্গল করো। আমি কি রাজ্যের রানী, প্রজাগণের কান্না আর চারিদিকে মৃত্যু যন্ত্রণা আমি আর সহ্য পাচ্ছি না। ভগবান, আমার রাজ্যের সমুদ্র ফিরিয়ে দাও। আমি কি রাজ্য সতীশা কি ডাকি মরি, চিনিতে কি পারো মরে? নেশা কালে আসিয়াছি তবু সকাশে। কে তুমি? দিতি মায়ের হেমকুম্ভ, আমি যে মায়ের দাসী, নাম মোর রক্তাবতী। হেমকুম্ভ? এই হেমকুম্ভ বুঝিলেই কিবা হবে রাজ্য মাঝি আমার? শোনো সতীশনা, এই হেমকুম্ভ বুঝিলে অকাল মৃত্যু ঘটিবে না তবু রাজ্যময়। আমি যে কোনো মন্ত্রতন্ত্র জানি না, তাহলে শোনো সতীশনা, আমার কণ্ঠে কণ্ঠ মিলি মায়ের জাগরণের মন্ত্র কর্ণে শ্রবণ করো। বেশ, ধরো মায়ের হেমকুম্ভ। শীতলতং জগৎ মাতা, শীতলতং জগৎ মাতা, শীতলতং জগৎ পিতা, শীতলতং জগৎ পিতা, শীতলতং জগদ্ধাত্রী, রোগ রোগেশ্বরী পদে নমঃ নমঃ। শীতলতং জগদ্ধাত্রী, দেবী রোগ রোগেশ্বরী পদে নমঃ। সতীশনা, মা, এই মন্ত্রে মাকে ডাকো, মানে সেই তোমায় দেখা দেবে। যার সময় হতভাগিনীর প্রাণ পরি করা আসে। আশীর্বাদ করি তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। ওগো বিশ্বজননী মা, মা, এই হতভাগিনী নয়ন চলছে আর কিছুই নেই মা। আজ এই অধম দাসী, না জানি সাধু, না জানি ভজন, আজ তোমার চরণ বন্দনা করব। যদি তোমার চরণ বন্দনা করতে কোনো ভুল হয়ে থাকে,
আমায় তুমি ক্ষমা করো মা, আজ আমায় তুমি ক্ষমা করে দিও। আমি ভক্তি ভাবে করব পূজা মা, আজিও গো মা শীতলা, তোমার দয়ায় মঙ্গলই হবে আমার আছে যত প্রজা, তোমার দয়ায় মঙ্গলই হবে মা আমার আছে যত প্রজা। আমি ভক্তি ভাবে করব পূজা মা, ও বাবা শীতলা, তোমার দয়ে মঙ্গল হবে মা আমার আছে আজ, তোমার দয়ে মঙ্গল হবে মা আমার আছে আজ। ভক্তি ভাবে করিব পূজা মা, ও গো মা শীতলা, তোমার দয়ায় মঙ্গলই হবে আজ রাতের যত প্রজা, তোমার দয়ায় মঙ্গলই হবে মা রাতের যত প্রজা। কিভাবে করব পূজা মা, ও বাবা রাতের মঙ্গল হবে, তোমার আমার রাজ্যে সুমতি মঙ্গল হবে মা এই রাত মা, তোমার দয়ায় মঙ্গল হবে মা এই রাত মা। আর জানি না মন্ত্র তন্ত্র, না জানি মা সাধন ভজন, জানি না মা মন্ত্র তন্ত্র, জানি না মা সাধন ভজন, জানি না মা মন্ত্র তন্ত্র, না জানি মা সাধন ভজন, জানি না মা মন্ত্র তন্ত্র, জানি না মা সাধন ভজন। তোমার পূজা তুমি করো মা, তোমার পূজা তুমি করো মা, আমি যে অবলা, তোমার দয়ায় মঙ্গলই হবে মা রাজ্যের যত প্রজা, তোমার দয়ায় মঙ্গলই হবে আজ রাজ্যের যত প্রজা। ভক্তিভাবে করব পূজা, ভক্তিভাবে করব পূজা, ও মা শীতলা, তোমার দয়ায় মঙ্গল হবে মা আমার আছে আজ, তোমার দয়ায় মঙ্গল হবে মা আমার আছে আজ। আর আমি অতি অভাগিনী, ডাকি মাগো দিনরাজনী, আমি অতি অভাগিনী, ডাকি মাগো দিনরাজনী, আমি অতি অভাগিনী, ডাকি মাগো দিনরাজনী, আমি অতি অভাগিনী, ডাকি মাগো দিনরাজনী। তোমার পূজা তুমি করো মা, তোমার পূজা তুমি করো মা, আমি যে অবলা, তোমার দয়ায় মঙ্গলই হবে মা রাজ্যের যত প্রজা, তোমার দয়ায় মঙ্গলই হবে মা রাজ্যের যত প্রজা। ভক্তিভাবে করব পূজাবো, ভক্তিভাবে করব পূজাবো, ও মা শীতলা, তোমার দয়ায় মঙ্গল হবে মা আমার আছে আজ, তোমার দয়ায় মঙ্গল হবে মা আমার আছে আজ। নিশা হয়েছে অবসান, ধীর পদক্ষেপে বিরাট সাম্রাজ্য হতেছে প্রচলিত, রক্তমাখা দিবাকর শিশুবিন্দু দল পরশে করেছে ঝলম, ঈশ্বর নতুন ভাবে সৃজিত করিল পৃথিবী মণ্ডলে। আসিয়াছে অগ্নি স্বদেশনা মাতা শঙ্করী চরণে দিতে পুষ্পাঞ্জলি। সুতৃষ্ণা, দাদা সুতৃষ্ণা, দাদা মনে মন বড় সাহায্য জাগিয়াছে, দু ভাই বোন মিলে একই স্বরে মাতা শঙ্করীর চরণে দিতে চাই পুষ্পাঞ্জলি। বেশ, এসো দাদা, পাশে আছে আসন, আসন কর গ্রহণ। বেশ, একই স্বরে কণ্ঠ মিলিয়া বলো, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম
सर्वमंगल्ये मंगल्ये सेवते साधिकृतं गौरी नारायणे नमस्ते नमः नमः ओम शिवाय नमः सेवते साधिकृतं गौरी नारायणे नमस्ते नारायणे नमस्ते नारायणे नमस्ते नमः नमः कौन देवी के কথা বুঝা দাদা রাত্রি ঘটে যায় অকাল মৃত্যু তাই তো অঞ্জলি দিলাম বসন্ত জননী দেবী শীতলার চরণে চুপ করে ফেলে দাও হে মেঘট উঠে সেখানে আমি কিছুতেই মায়ের হেম কুম্ভকে অসম্মান করতে পারি না মায়ের হেম কুম্ভ কোনদিনে ফেলবে না কিছুতেই না হেম কুম্ভ মায়ের হেম কুম্ভ ওরে দুরাচার মায়ের করিতে চাষ সম্মান কি অপূর্ব সুন্দরী কোথায় এই অবধিগত সাম্রাজ্যে তুমি হবে আমার রাজরানী নারী নারাধা এই আশা তোর পূরণ হবে না এসো আয় তুই আমার সঙ্গী আমি তোকে নিয়ে যাবো ওই রংপুর বাঁধনে আজ ভুলি করে ফেলিস না পা ভুল দেখ না চে তুই অন্য রূপা আয় দুরাচা ফেলিসি না পা জাগে নাচে ও ভুলি করে আর ফেলিস না ভুলি করে আর ফেলিস না দেখ না চে অন্য পা ভুল করে আজ ফেলিসি না পা ভুল করে আজ ফেলিসি না পা জাগে নাচে ও আয় নাচে আমার শরীর মিঠাইব মনের ইচ্ছা মিটাইব মনের বলে আমার শান মিঠাইব মনের ইচ্ছা ভুল করে আজ ফেলিসি না পা ভুল করে আজ ফেলিসি না পা জাগে নাচে ও আজ ফেলিসি না পা ভুল করে আজ ফেলিসি না পা জাগে নাচে ও আজ পাপের বোঝা বয়ে বেড়াবি পাপের বোঝা বয়ে বেড়াবি আর কত বাপের বোঝা বয়ে বেড়াবি বাপের বোঝা বয়ে বেড়াবি আর কত পতি পাপের বোঝা বয়ে বেড়াবি পাপের বোঝা বয়ে বেড়াবি আর কত ভুল করে আজ
আমার দাদা ভালোই ভালোই ফিরিয়ে দিও। আমার দাদা তুমি মঙ্গল করো মা। কন্যা রক্তপতি গিয়েছি আমার পদে হিমঘাট প্রদান করতে, যতক্ষণ না ওরা ফিরে আসে মা হয়ে কি থাকতে পারি এই রূপপুর পাটরে। জরা মাগো পেয়েছো ভক্তি সন্ধান, মেয়েছি বা পেয়েছি মা ভক্তের সন্ধান। পেয়েছো আমার পদে হিমঘাট তাকে, পেয়েছি পদে হিমঘাটের পদ হস্তে মাতার হাতে। তারই মৎস্য নগরী আমার পূজা প্রচার হয়ে যাবে। হয়েছে মা, তোমার পূজা হয়েছে। কন্যা মা কে করেছে আমার পূজা বলো? শোনো মা, তোমার পূজা কে করলো? বল একটা বল। আজ তোমার পূজা হয়েছে মা গো, বিরাট নগরে গো, ও মা বিরাট নগরে। তোমার পূজা হয়েছে মাগো বিরাট নগরে গো, ও মা বিরাট নগরে। আজ রানী করে তোমার পূজা মা, গোপনে সালে গোপনে, ও মা বিরাট নগরে। রানী করে তোমার পূজা মা, গোপনে সপনে গো, ও মা বিরাট নগরে। সুতৃষ্ণা করেছি পূজা, গোপনে সালে গোপনে, ও মা বিরাট নগরে। সুতৃষ্ণা করেছে পূজা, গোপনে সপনে গো, ও মা বিরাট নগরে। আজ রানী করে তোমার পূজা মা, রানী করে তোমার পূজা মা, গোপনে সালে গোপনে, ও মা বিরাট নগরে। রানী করে তোমার পূজা মা, রানী করে তোমার পূজা মা, গোপনে সপনে গো, ও মা বিরাট নগরে। মা, মা গো, কন্যা রক্তপতি বলো মা। পুত্র যারা শোন, বলো মা বলো। মৎস্য নগরী আমার পূজা সংগোপনে হয় কেন? কেন হয়? আমার পূজা করে কেন জননী কেন হয়? তোমাদের কাছে বিদায় নিয়ে গেছিলাম সেই মৎস্য রাজ্যে, দিয়েছিলাম তোমার পদ হেমঘট ওই সুতৃষ্ণার কাছে। এমন সময় রানী সুতৃষ্ণা পূজা আরম্ভ করলো, ঠিক সেই সময় রাস্তা লোকিত কেছে তোমার পদ হেমঘট পড়িতে চাই রক্তপতি। জরা বলো মা বলো। কেউ যদি চুরি করে আমার পূজা করে, হ্যাঁ মা। মা প্রকাশিত হব মতে মানবের কাছে। কি বলছো তুমি? মা নামে যে আমার কলঙ্ক হবে। না মা না, আমি কলঙ্ক হতে দেবো না মা। একবার তুমি আজই দাও, আমি যে সেই মাস্টার আছে মা, যে কত পদ হেমঘট অসম্মান মা, আমার এই ত্রিশূল দিয়ে তার আমি সঙ্গে ক্ষত বিক্ষত করে দেবো, তার রক্ত দিয়ে আমি দহন করবো। না জরে না, মত্তের মানব করে অহংকারী, জেগে জেগে ওদের ঘুম ভাঙে না। ওদের ঘুম ভাঙাতে অনেক সময় অনেক দেরি। পূজা যদি লইতে হয় শক্তি বলি লইব পূজা। দেখি মলো মলো করে কেন এই আমার আসন, এই রক্ত মলো মলো করছে কেন? কি ডাকি আমার মা মা বলে? আমার মা মাগো। ওই তোমরা গান বেঁধে শোনো, আমার ভক্ত দেবদাস বিবাদে বলে মা মা বলে ডাকে। তাহলে বিলম্ব কেন জননী? আদেশ দাও জননী, আদেশ দাও। আমি যাবো সেই মৎস্য রাজ্যে, যে জন করেছে ভক্তের অপমান, উপযুক্ত শাস্তি দিয়ে ভক্তকে ফিরে আনবো। রক্ষে পারছি না না রে বোন না, দাদা। তুই থাকো মায়ের কাছে, আমি যাবো সেই মৎস্য রাজ্যে। মা একবার তুমি আদেশ দাও, আমি সেই মৎস্য রাজ্যে মা, যে কত ভক্ত অপমান মা, উপযুক্ত শাস্তি ফিরে আনবো। পা ধরে পা ধরে তাই যা মাগো। তাই যা জরা তাই যা, যে জন করেছে আমার ভক্তের অপমান, মা উপযুক্ত শাস্তি দাও তাকে, ভক্তকে ফিরিয়ে
জননী তবে আমি যাই জননী তবে আমি যাই জননী তবে আমি যাই জননী এই আশীর্বাদ দাও না মাগো এই আশীর্বাদ দাও না মাগো এই আশীর্বাদ দাও না মাগো তবে আমি যাই জননী তবে আমি যাই জননী দেবী বলে করব প্রচার মা দেবী বলে করব খ্যাত মা তবে আমি যাই জননী তবে আমি যাই জননী বলো মা বলো আমার সময় একটি কথা শুনে দাদা। বলো কি বা কথা মা আসলে কি কত শক্তি আছে তা তুমি জানো না কত শক্তি মা আসলে কি দু বাহুতে দুই বাহুতে? শত হস্তের বল জানো মা উপায় মা যুদ্ধ করে কেউ পরাজিত করতে পারে না বলো মা বলো আসলে কি এর হুকুমের আগে আগে সবাই ছুটতে হয় মা গো তাই বলছি রাজসড়কের সাথে তুমি জিততে পারবে না যদি আমি যুদ্ধ করে হেরে যাই মা যুদ্ধ করে তুমি যদি পরাজিত হয়ে যাও তুমি হলে দাদা জলের অধিকারী দাদা জল অর্পণ করো রাজসড়কের গায়ে সর্ব শক্তি আমি করে নেব হর তাই হবে জননী যাওয়ার পূর্বে আমাকে প্রাণ করে তুমি আশীর্বাদ করো মা আমি যুদ্ধ জয়ী হয়ে যেতে পারি মা জয়ী হতে পারি মঙ্গল হোক মা তাহলে আর বিলম্ব কেন এসো না দাদা গেল ভক্ত দেবদাসকে উদ্ধার করতে এখন আমরা যাই ওই রংপুর পাটনে কন্যা আমরা কন্যাকে রূপপুর পাঠনে দীপ নেমে গেছে চোখের সামনে সর্বদা মধ্যাহ্ন রজনী ওকে বিশ্ব জন্মিয়া মা একটি বার হতভাগ্য দেবদাসকে দেখে একটিবার দেখা দাও দেখা দেবে তোর মানায় রাত সালকে তবু প্রাণ তগ্ধ হলবো না হাসপাতাল যে ওর জীবনটুকু বিসর্জন দেবো তুই পারবো না পারবে পারবে এই কথা কথা তুমি সব বলতে পারবে নতুন করে কি পরীক্ষা নেবে রাস্তালে কি চোখ উপাসায় দাও জল খুদায় দাও নন্ন রহ রহ চমকের আঘাতেই সারা দেহ তো কত বিখ্যাত করেছো পেরেছো মায়ের এবার মৃত্যুর জন্য প্রস্তুত শয়তান তখন মত রাসা কি চক এ তো মায়ের পুত্র তখন মরতে হবে এ মারবে আমি তোকে মারবো রাসা কি চক যার হস্তে আছে সদ হস্তের বল তাকে মারবে তুমি দেখবো তুই মত কত শত হস্তি শক্তি আছে এক্ষুনি পরীক্ষা করবো রাসা কি চক তবে তাই হোক
রাজশালা কি চোখ এত তোর অহংকার এতই তো দর্প চূর্ণ করার জন্য আমি তোকে দাদা অযোগদান করবো। জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা। একে অসহ্য যন্ত্রণা ওকে মরার আত্মদেবতা বহু শঙ্কর। দেবদাস আমাকে আমাকে আমি যে সহ্য করতে পারছি না এই চমকের কষ্ট। দেবদাস তুমি তাকিয়ে দেখো এসেছে তোমার এই সন্ন্যাস। আমি মায়ের পুত্র জরাসুর। আজ এসেছে দাদা। দেবদাস হতভাগ্য দেবদাসের ডাক শুনে এসেছো, আমাকে নিয়ে চলো মায়ের কাছে। দাঁড়াও দেবদাস, তোমাকে নিয়ে যাওয়ার পূর্বে ওই রাস্তায় কিছুকে আমি উপযুক্ত সাথী দিয়ে যাই তোমারই সম্মুখে। রাস্তায় কিছু বড়ই তোর অহংকার, বড়ই তোমার তর্ক যে পা দিয়ে মায়ের পদে হেমগট মেরেছি শত শত লাঠি, সে পাটা কি আজ আমি পঙ্গু করে রাস্তায় কিছু। আসলে কিছু যে হাত দিয়ে মায়ের ভক্তকে মেরেছে শত শত ব্যত্রাঘাত, সে হাতটা কি আজ আমি পঙ্গু করে শেষ করেছি। তবে আর কিছু নয়, দেবদাস তুমি তাকিয়ে দেখো। দেবদাস দাদা গো বলে দেবদাস আজ তোমাকে তোমাকে দেখে কি মনে হয় জানো? কি মনে হয় দেবদাস? খেলিছ দেবদাস দেবদাস রে দেবদাস বলো। দেবদাস বলো খেলিছ ভীষলে মায়ের সন্তান তুমি আনমনে খেলিছ খেলিছ এ বিশলে মায়ের সন্তান তুমি আনন্দে খেলিছ। তুমি তো মায়ের সন্তান জানে সকলে, তুমি তো মায়ের সন্তান জানে সকলে, তবে কেন দুঃখ দিলে বলে প্রাণী? খেলিছ খেলিছ এ বিশলে মায়ের সন্তান তুমি আনন্দে খেলিছ। শূন্য মহা আকাশে